Hello. Okay, after all exciting performance, it will be, I think, a bit boring, lengthy poem written by Rabindranath Tagore, a piece of record. দুই বিঘা জমি, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উঠেন এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনে রাজা কহে, বাবু জানো তো হে, করেছি বাগান খানা। পেলে দুই বিঘে প্রস্তে দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণা রক্ষে, গরিবের ভিটে খানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার মারা, দন্ডের গায়ে বেঁচে বসে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল, রহিল মৌন ভাবে। কহিলেন শেষে হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল বিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খাতে। এ জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনী নগরে যখনই যেথায় ভূমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘে জমি। হাটে মাঠে বাটেই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরি বাড়ি দেশে, বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগনে ললাট চুমে তব পদধূলি, ছায়া শুনি বীর শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি গেল জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাত খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, পেশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শতধিক নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহারি তখনই তাহারি, এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আমি তোর লাগি হয়েছি বিভাগী, গৃহহারা সুখহীন, তুই হেথা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদলে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধা রাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী বলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই নাম গাছ কি। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে সেই বালক কালের কথা। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাতা
পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারে ঠেকানো মাথা। হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুটি মাথা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম আমি তো দিয়েছি নীরবে আমার সব, দুটি পাকা ফল করি অধিকার এত তারি কলরব। চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন, রাজা বা যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। কহিলাম আমি দুটি পাকা ফল ভিক মাগি মহাশয়। বাবু কয় হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘাটে। তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে।